এভরিওয়ান, আমি আমার রুম ডেকোরেশনের জন্য কিছু জিনিস ফেসবুক মিশো অ্যাপ থেকে অর্ডার করেছিলাম। সেগুলো চলে এসেছে আর সেটারই আনবক্সিং ভিডিও হবে আজকে। ফার্স্ট এটা দিয়ে শুরু করি। আমিও এখনও আনবক্সিং করিনি, মানে জাস্ট এই খুলছি। আর কয়েকটা হচ্ছে ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেগুলোই যা ওপেন হয়েছে। তাও আমি ঠিকঠাক মতো দেখিনি। ওপেন বক্স ডেলিভারি ছিল, ওরা করে দিয়ে চলে গেছে, আমি বাড়িতে ছিলাম না, কলেজে ছিলাম। এই জাস্ট তোমরাও দেখবে আর আমিও দেখবো কী আছে। কাপ মানে গ্লাস। আচ্ছা, এটা হচ্ছে কি রুম ডেকোরেশন বলতে আমি যখন ডেকোরেশনের জিনিস অর্ডার করছিলাম, তো তখন এটা আমার চোখে পড়ে আর আমার ভালো লাগে, তার জন্য আমি অর্ডার করেছিলাম। আর একটা আছে সেম জিনিসই, দুটো দিয়েছে, মানে মিশো থেকে এসছে। আচ্ছা, এটা দেখাই। এটা হচ্ছে ওই জিনিসপত্র সাজিয়ে রাখার জন্য, মশলা কৌটো কৌটো এইসব। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো তার জন্য ওপেন হয়ে গেছে। আর একটা যেটা এসছে ওটা তো আমার খুব ফেভারিট, মানে আমার খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এইটা। এই যে এই একটা দেখতে পাচ্ছ, এখানে আমি এটা লাগিয়ে দিয়েছি, এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো এখানে গাছ সাজানোর জন্য এরকম দাগ রয়েছে। এটা আমার খুব ফেভারিট। আর একটা হচ্ছে এটা আমি এক্সাইটমেন্টে খুলে ফেলেছি, কারণ জিনিসটা খুবই সুন্দর ছিল, বাট এটাকে মেক করতে হবে, মানে এটা যেরকম ছিল দেখতে সেরকম করতে হবে, বাট আমি বুঝতে পারছি না এটা কীভাবে করবো বা কিছু, এটা আমি পাচ্ছি না মেকিং করতে। এবার তোমরা যদি কেউ জানি থাকো, মানে জেনে থাকো, তাহলে আমাকে অবশ্যই জানিও। আর এটা আমি রিটার্নও করতে পারছি না, বিকজ এটার যে প্লাস্টিকটা ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি। আর আরেকটা এটা হচ্ছে পট, সেটা দেখা যাচ্ছে বাইরে থেকে। এইগুলো এইটা দিয়ে এরকম ঝুলিয়ে রাখা যায়, ওগুলো একটু চারটে এসে। আর আর এটা কি আছে দেখতে হবে, এই একটা পার্সেল। আজকেও আসবে গেট ওয়ে চ্যালেঞ্জ ভিডিও, মানে আমি কতটা কি আমার রুমকে কভার করতে পেরেছি। এইটা এই যে এটা খুব ভালো, এরকম কাজ রাখার জন্য একটা জিনিস খুলে রাখছি, লক করা রয়েছে। এটা পেরেকের মধ্যে রাখি, জাস্ট এখানে একটা গাছ বা কিছু। আচ্ছা, আরেকটা এটা হচ্ছে এত বড়, এটা কি আই থিঙ্ক এটা আমার বুকসের প্রাইস ছিল, বুঝতে পারছি না এটা কীভাবে করতে হবে। খুলে দেখা যাক। এরকম হচ্ছে, পুরোটা খুললাম না কেন, একবারে সেট করে সাজিয়ে গুছিয়ে তারপর শেয়ার করবো। লাস্ট আমি মানে যাকে দেখাবো সে অনেকক্ষণ ধরে ক্যামেরার সামনে আসবে বলে ম্যামা করছে, সেটা হচ্ছে এই যে ও হচ্ছে গিয়ে ও খুব ভদ্র বিড়াল, খুব ভালো। ওকে বাই করে দাও, টাটা।